একটা হচ্ছে মঙ্গল ধ্বনি, হরিধ্বনি, উলুধ্বনি যতদূর পর্যন্ত যাবে কলি ততদূর পর্যন্ত গ্রাস করতে পারে না। মায়েদের জিহ্বায় ভগবান এমন একটা বিশেষ শক্তি দিয়েছেন, কোন মায়েরা যদি মন্ত্র নাও জানে, সে যদি নৈবেদ্য ভগবানকে নিবেদন করে উলুধ্বনির মাধ্যমে, তাতেও ভগবান সেটা গ্রহণ করেন। বর্তমানে অনেক মেয়েরা মায়েরা উলুধ্বনি দিতে লজ্জা অনুভব করেন, কুণ্ঠিত হন। শাস্ত্র বলছেন এই রসনা পেয়েও যারা সৎ ব্যবহার করে না, উলুধ্বনি করতে জানে না, পরবর্তী জন্মে তারা ব্যাঙ হয়ে জন্ম নেবে। ব্যাঙ দেখবেন ঘরের কোণে অতিরিক্ত ডাকাডাকি করে, এই ডাকটাই তার মৃত্যুর কারণ।